আগে প্রোডাক্ট পরে পেমেন্ট স্লোগান নিয়ে অঙ্কুর স্টোরে অবিশ্বাস্য দামে এবারের অফারে বিখ্যাত স্যামসাং ব্র্যান্ডের সবচাইতে জনপ্রিয় RV21 মডেলের ফ্রিজটি। রেড, শাইনি গোল্ড, পার্পল ও সিলভার এই 4টি কালারে পাওয়া যাচ্ছে। সম্পূর্ণ অফিসিয়াল প্রোডাক্ট। 218 লিটারের ফ্রিজটিতে ডিজিটাল ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে, তাই বিদ্যুৎ খরচ অনেক কম এবং প্রায় শব্দহীন হবে। প্রায় 50/50 অনুপাতে নিচে ডিপ ও ওপরে নরমাল রাখা হয়েছে। ডোরে স্টেনলেস স্টিল ও লেদার কোটেজ বডি, তাই জং ধরবে না। ভেতরের অংশ ফুড গ্রেড ভার্জিন প্লাস্টিক দিয়ে তৈরি, তাই খাবারের মান সবসময় সঠিক থাকবে। সেলফগুলি অত্যাধুনিক টাপ অ্যান্ড গ্লাসের তৈরি। নিচের ফ্রিজার অংশ 3টা ড্রয়ারে আলাদা করা আছে, তাই এক খাবারের গন্ধ অন্য খাবারে যাবে না। সামনে কন্ট্রোল প্যানেল দেওয়া আছে, তাই কম সময়ে খাবার বা পানীয় ঠান্ডা বা বরফ করতে চাইলে এখান থেকে তাপমাত্রা বাড়ানো বা কমানো যাবে। বোল্ট স্টেবিলাইজার ইনবিল্ট করা আছে, তাই আলাদাভাবে স্টেবিলাইজার কিনতে হবে না। 10 বছরের অফিসিয়াল গ্যারান্টি আছে। যে কোনো সমস্যায় স্যামসাং এর হটলাইনে ফোন করে সার্ভিস নেওয়া যাবে। এছাড়াও সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিচ্ছি সর্বনিম্ন দামে অন্যান্য সকল ব্র্যান্ডের টিভি, ফ্রিজ, এসি, হোম অ্যাপ্লায়েন্স ও মোবাইল ফোন সহ অনেক প্রোডাক্ট। আমাদের সকল অফার দেখতে অঙ্কুর অ্যাপস ডাউনলোড করুন। অঙ্কুর স্টোর, অনলাইন কেনাকাটায় নিরাপদ সঙ্গী।